এই যে পিছনের একটা অটো, এটা ব্রেক নাই, মানে ব্রেক ধরলে হচ্ছে ক্যা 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 করে শব্দ করতেছে, মানে জিজ্ঞেস করতেছে যে ক্যা আমাকে ধরিস ক্যা। এইবার হচ্ছে একটা ছবি তুলে দিয়ে তোরে আমি চকলেট খাওয়াবো, ললিপপ সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। মানে ওরা কেমনে করে, মানে প্রেম কেমনে করতে হবে ব্যাপারটা তা না, ওরা কেমনে প্রেম করে এটা দেখাবো। বেটা এটা হইলো বেটা। শুভ অপরাহ্ন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি হচ্ছে আজকে কোথায় যাচ্ছি আমি জানি না, এরকম ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে আসলে চালাইতে মজা লাগে না। তারপর আজকে যাচ্ছি হচ্ছে সেই ছোট ভাই যার কিনা পশ্চাৎ দেশ ভিজে গিয়েছিল, তার কথায় 13 মুখের দিকে। ও, তার নাকি পশ্চাৎ দেশ হচ্ছে, আজকেও ভিজাচ্ছি। আর ওই জায়গাটায় যাওয়া হয়েছে আগে 3-4 বার গেছি, তো আহামরি তেমন কিছু নেই, জাস্ট এই একটু দেখতে সুন্দর, গ্রামের রাস্তার মতো, তো এই কারণে ভাল লাগে। আর নির্মল একটা পরিবেশ, শান্ত বাতাস, শুদ্ধ বাতাস, এবং যেতে যেতে এই যে আমার এই ভাঙা রাস্তা, মানে এত মেজাজ খারাপ লাগে। আমার হাতে গত কয়েক সপ্তাহ যাবত, কয়েক সপ্তাহ বলতে 2 সপ্তাহ যাবত প্রচন্ড ব্যথা বাম হাতে, কবজির এখানে। তো এই ব্যথা নিয়ে আসলে রাইড করাটা একটু কষ্ট এরকম রাস্তায়। তারপর যাচ্ছি, ঘুরতে মনে চাইলো একটু, যে যাই ঘুরে আসি। আজকে আরেকটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অকটেন বুস্টার। অ্যাকচুয়ালি অকটেন বুস্টার কি, কেন, কিভাবে। প্রথমেই বলে নেই যে অকটেন বুস্টার কেন দরকার হয়। আমরা আসলে যে ফুয়েলটা ব্যবহার করি, বাংলাদেশের যে পাম্পগুলো আছে, এই পাম্পের যে ফুয়েলগুলো ব্যবহার করি, ফুয়েলের কোয়ালিটি খুবই খারাপ। যদি বিশ্বমানের কথা চিন্তা করি তাহলে তো খারাপই, যদি পাশের দেশ ইন্ডিয়ার কথাও চিন্তা করি তাও বলবো যে ফুয়েল হচ্ছে খুবই খারাপ। অকটেনের RON নাম্বার যেটা, সেটা একটু বেশি, পেট্রোলেরটা কম, পার্থক্যটা এখানেই। RON নাম্বারটা যদি কম থাকে তার মানে ফুয়েলের কোয়ালিটিটা খারাপ। তো তখন অকটেন বুস্টার যে কাজটা করে, অকটেন বুস্টারের কাজ হচ্ছে এটার ভিতরে যে ইনগ্রেডিয়েন্ট গুলো আছে সেটা হচ্ছে RON নাম্বারটাকে ইনক্রিজ করে দেয়। এখন কিভাবে ইনক্রিজ করে দেয় এত কিছু তো আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমি কেমিস্ট্রির স্টুডেন্ট না, বা এই সাবজেক্টটাও আমার না। তো ভাই জিনিসটা হচ্ছে ইনক্রিজ করে দেয়। আরে জ্যাম, ইনক্রিজ করে দেওয়ার ফলে যেটা হয়, ফুয়েলের কোয়ালিটিটা বেটার হয়, মানে ইঞ্জিনে সেটা পড়তে সুবিধা হয়। এবং এটার কারণে দেখা যায় যে আমরা যে মাইলেজটা আসলে নর্মাল একটু বাজে তেলে পাই, সেটার থেকে বেটার মাইলেজ পাওয়া যায়। কারণ যেহেতু ফুয়েলের কোয়ালিটি ভালো, মাইলেজটা ভালো পাবোই। কিন্তু তার মানে এই না যে আমি মাইলেজ পেতাম হচ্ছে 40, এখন হচ্ছে 50-55 পাবো। ব্যাপারটা এরকম না। একটা ভালো গ্রেডের ফুয়েল নিলে যেরকম মাইলেজ পাওয়ার কথা সেরকম পাওয়া যাবে। এগুলো আসলে খুবই বিরক্তিকর জায়গা। এ শাওন, তুই আমাকে কোথায় নিয়ে আসলি? কি অপরাধ করছিলাম আমি? বেশি না, তোরে তো কেবল আধা ঘন্টা দাঁড় করায় রাখছি বাসার নিচে, এছাড়া আর কি অপরাধ ছিল আমার? আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না। আরে রাস্তা, আপনারা তো রাস্তা দেখতেছেন, এই রাস্তায় কখন যে স্লিপ কেটে পড়বো এটাই চিন্তা করতেছি আমি। পড়লে মান সম্মানের, ইজ্জতের সবকিছুর ফালুদা হয়ে যাবে। তখন আমি ফালুদা বিক্রি করে বড় লোক হয়ে যাব, অনেকগুলো অকটেন বুস্টার কিনতে পারবো। অবশ্য ফুয়েলও কিনতে হবে। ও মা গো। আচ্ছা, অকটেন বুস্টার বাদ দিয়ে এখন একটুখানি আমার বুস্টার নিয়ে কথা বলি। আমার অবস্থা খুবই খারাপ সোজা। দুঃসহ জায়গা থেকে ফিরে আসলাম। আর আরেকটা ব্যাপার আছে যে অকটেন বুস্টার আসলে কতটুকু কি দেয়া দরকার, কতটুকু তেলে হচ্ছে কতটুকু আপনি অকটেন বুস্টার দিবেন। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনি যদি মনে করেন যে কম পরিমাণ ফুয়েলে বেশি পরিমাণ অকটেন বুস্টার দেন অনুপাতের তুলনায়, তাহলেও হচ্ছে আপনার মাইলেজ আবার ড্রপ করবে, মানে হিতে বিপরীত হবে।
যেটাকে আমরা বলি হিতে বিপরীত হওয়া। কারণ আপনার সাধারণত হচ্ছে 8 থেকে 15 লিটার পেট্রোলের বা অকটেনের মধ্যে আপনাকে দিতে হবে 30 থেকে 40 ml সর্বোচ্চ। হ্যাঁ, তো আপনি যদি এর থেকে বেশি দেন তাহলে যেটা হবে আপনার মাইলেজটা কমার থেকে মানে বাড়ার থেকে কমে যাবে। কারণ স্বাভাবিকভাবেই একটা জিনিসের তো একটা মানে সীমা আছে। এটা কি, আই এম নট রেডি ফর দিস, আই এম নট রেডি ফর দিস ব্রো। আরে সাইডে যান না, কিছু হবে না। অবশ্যই কিছু হবে, আমি যাব না, সিএনজি পাম্প দিয়ে যাবেন আডু আমি যাব না। I'm not gonna- আরে সাইডে এই মামাই আহুক, এই মামা এলে মামার জায়গা দিয়ে আমি যাব। এই যে সুন্দর সুন্দর, আস্তে আস্তে যাও মামা। আচ্ছা, আসার সময় কি আবার এই রাস্তা দিয়ে আসতে হবে? না, আসার সময় আরো ভালো রাস্তা দিয়ে আসবো, টেনশন নিন। কোন রাস্তা? হ্যাঁ, কোন রাস্তা? দক্ষিণখান বাজারের রাস্তা, টেনশন নিন না, আপনি যান তো আবার। না ভাই, আমি যাব না, আই এম অ্যাফ্রাইড। আরে যান, দেখছেন কত সুন্দর বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। ভাই, আপনারা তো নিতে গিয়ে তো বিপদ ও, আমারই হতো। পাদা ও মাগো, যাই করে শুধু গাতায় টাতায় ফেলাই দিই। কোনো গাতা থাকলে আমি শেষ। সামনে বাদ দেওয়া আছে, গাতা ফেলাই দিই। ভাই, আমি কোন পাপ করছিলাম আমাকে এরকম পাপের শাস্তি দেওয়া হচ্ছে? আই ডোন্ট নো। তার রেড ম্যাজিশিয়ান এখন হয়ে যাবে। দা রেড ম্যাজিশিয়ান এখন শেষ। আচ্ছা, তাও আমি দেখি সামনের বাইকের লেজ ধরে ধরে আগাচ্ছি, যদি সামনেরটা পড়ে তাইলে আমিও পড়বো, আর না পড়লে আমি পড়বো না। ও মা গো, খারাপ রাস্তা শেষ, ভালো। এই আমার জুতার ভিতরে পানি ঢুকছে তোর জন্য। এই দুটো পড়তে গেছিল। আমি কি জানি তুই এই রাস্তা দিয়ে নিয়ে আসবি আমারে? আডু পানির রাস্তা দিয়ে নিতাম সিএনজি পাম্পের। না থাক, হ্যাঁ, না থাক। আচ্ছা, তারপরে কি যেন বলতেছিলাম অকটেন বুস্টার নিয়ে, ভুলেই তো গেছি। অকটেন বুস্টার, এভাবেই হচ্ছে অকটেন বুস্টার কাজ করে। বেশি দিয়েন না ভাই, কমই দেন। 8 থেকে 15 লিটার তেলে হচ্ছে 30 থেকে 40 ml, দরকার হলে চামচ দিয়ে মেপে দিবেন। আর কিছু হচ্ছে 30-40 ml এর বোতলও পাওয়া যায়, ছোট ছোট, 50 টাকা করে নিবে, এটা ইউজ করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন ভালো পাম্প থেকে তেল নেওয়ার জন্য। ভালো একটা পাম্প থেকে তেল নিলে যেটা হবে, ফুয়েলের মানটা ভালো থাকবে। অকটেন বুস্টার আপনি ব্যবহার না করলেও চলবে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে আবার হচ্ছে মাপে কম দেয়, পানি পাবো। তো মাপে যেহেতু যদি কম দেয় তাহলে তো আসলে মাইলেজ ইস্যু কোনোভাবেই পাল্টাবে না। তো চেষ্টা করবেন ভালো পাম্প থেকে তেল নেওয়ার জন্য, তাহলে হচ্ছে মাইলেজটা ভালো পাবেন। অকটেন বুস্টার যদি আরেকটা দেওয়ার আরেকটা নিয়ম আছে, নিয়ম না ঠিক মানে অসংবিবাদিত বা অলিখিত নিয়ম বলতে পারেন। সেটা হচ্ছে যে আপনি অকটেন বুস্টার প্রতিবার ব্যবহার করবেন না। লাইক এবার হচ্ছে ফুল ট্যাঙ্ক করে আপনি ঢেলে দিছেন একবার, তারপরে এটা যখন শেষ হবে তখন হচ্ছে আপনি আরেকবার হচ্ছে অকটেন বুস্টার ছাড়া হচ্ছে ইউজ করবেন। হ্যাঁ, ছাড়া আরেকবার ফুল ট্যাঙ্ক ইউজ করবেন, তারপরের ট্যাঙ্কে গিয়ে আবার হচ্ছে অকটেন বুস্টারটা নেবেন, মানে একটার পর একটা। এভাবে যদি ইউজ করেন তাহলে দেখা যাবে যে জিনিসটা ভালো কাজ করবে। আর আমাকে যেই রাস্তা দিয়ে নিয়ে আসা হয়েছে, আমি তো আসলে খুবই শিহরিত। আমি ভাবতেও পারি নাই যে এরকম একটা এত ভালো, এত মানে পানির মতো রাস্তা, মানে লিটারালি পানির মতো সহজ রাস্তা দিয়ে আমাকে নিয়ে আসা হবে। আমি হচ্ছে কি দিয়ে যেন খেয়ে বেরোইছি, আমার খাবার সব হজম হয়ে গেছে আজকে। আমার অবস্থা হচ্ছে ছাইরা দে মা, কান্দা পাচ্ছি টাইপের অবস্থা। কারণ এক হচ্ছে ধুলাবালি, দ্বিতীয়ত হচ্ছে এই যে অটো রিক্সা, যেগুলাকে আমি অনেক ভয় পাই, কারণ এটা কখন কি করে বসে ঠিক নেই। এই যে দেখেন অবস্থা দুইটার, মানে পাগল হয়ে গেছে। যে ওবায়দুল কাদের সাহেবের মতো বলতে হয় যে 10টা মিনিট সহ্য হয় না। এই আস্তে আস্তে মামা। মেজাজটা খারাপ হয়ে যায়, মানে চোখ নাই সাথে। যাই হোক, আমি কিন্তু গালি দিই নাই এই অটো রিক্সা চালককে, জাস্ট একটু ধমক দিচ্ছি। যদিও হচ্ছে সৌন্দর্য রক্ষার্থে হচ্ছে জায়গাটা আমি টুটটুট করে দিচ্ছি, কিন্তু গালি দিই নাই আমি, এটা বলে দিই আগেই। এই যে পিছনের একটা অটো, এটা ব্রেক নাই, মানে ব্রেক ধরলে হচ্ছে ক্যা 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 করে শব্দ করতেছে, মানে জিজ্ঞেস করতেছে যে ক্যা, আমাকে ধরিস ক্যা।
অবশেষে সামনে একটুখানি ফাঁকা রাস্তা পাইলাম। এখন হচ্ছে আমি স্পিডিং করি না, বাট হালকা একটু চালাবো জোরে, যাতে করে এই পিছনের অটোগুলো আমাকে না পায়, না ধরতে পারে। এবং হ্যাঁ, এখানে এসে স্পিড ব্রেকার। আমি হচ্ছে উত্তরায় থাকি, উত্তরার স্থানীয়, কিন্তু আমি হচ্ছে রাস্তা চিনি না, এদিকের বেশিরভাগ রাস্তায় আমি চিনি না। শুধুমাত্র আমি যেসব রাস্তা দিয়ে চলাফেরা করি বা চলাচল করতে হয় সেই রাস্তাগুলো আমি চিনি, কারণ ওগুলো তো চলাফেরা করতে হয় আমার নিয়মিত। এগুলাতে যেহেতু করতে হয় না, আমি চিনিও না, এটা হচ্ছে একটা সমস্যা। হ্যাঁ মামা, তোমরা গল্প করতে করতে যাও, আমিও আছি তোমার লগে। মামা আসো, তোমার সাথে আমিও গল্প করি। না থাক, এই পিছনে আবার ট্যাপু করতেছে, আমাদের গল্প করতে দিল না। শালা, দেশ এত নিষ্ঠুর, মানুষ এত নিষ্ঠুর, আমি বুঝতে পারি না কেন। আমি একটু গল্প করতাম। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। হঠাৎ করে একটু গাইতে ইচ্ছে হলো, তবে জায়েদ খানের মতো গাই নাই আশা করি। সেটা আবার বেশি হয়ে যেত। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে কখনো বাইক চালানোর সময় সামনের গাড়ি সেটা যদি 4 চাকার হয়, তাহলে কখনোই মাঝ বরাবর ধরে চালাবেন না, যে কোনো একটা পাশে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, মাঝ বরাবর ধরলে হয় কি, গাড়ির সামনে তো ভাঙা থাকতেই পারে, সে ভাঙাটাকে তার মানে নিচ দিয়ে পাস করে দিল, কিন্তু আলটিমেটলি আপনি তো সেটা দেখতে পাচ্ছেন না, তো আপনি পড়বেন গিয়ে হচ্ছে সেই ভাঙায়। এবং পড়লে কি হবে সেটা তো আর বুঝিয়ে বলার কিছু নাই। এই যে আমি এখন জানি যে তার চাকার নিচে কিছু পড়তেছে কিনা, আর চাকার নিচে যদি কিছু না পড়ে তাহলে আমিও ঠিকঠাক মতো চলে যেতে পারবো। আর যদি মাঝে কিছু থাকে তাহলে তো সেটা আলাদা ব্যাপার। যদি ঢাকা শহরে কোনো জায়গায় জমিদারের বংশধরেরা থেকে থাকে এবং সেটা বেশি পরিমাণে থাকে, তাহলে সেই জায়গাটা হচ্ছে উত্তরা। উত্তরার মানুষেরা এই পরিমাণ জমিদার, মানে এটা আপনি চিন্তাও করতে পারবেন না, এবং সামনে পানি। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। এখন এই যে সেই ব্রিটিশ আমলের লোহার ব্রিজে উঠবো। ব্রিজটা আমার দেখলে হচ্ছে ব্রিটিশ আমলের কথা মনে পড়ে। আমি যখন হচ্ছে 2009-10-এর দিকে বরিশাল ছিলাম, তখন হচ্ছে আমাদের এলাকায় বেশ কয়েকটা এরকম ব্রিজ ছিল। এটা হচ্ছে বৃষ্টি হলে মানে এত স্লিপারি থাকতো যে মানুষ হেঁটে গেলেও হচ্ছে স্লিপ কাটতো। আর বাইক হলে তো কথাই নাই, কতবার যে ওইখানে কত মানুষ মানে অ্যাক্সিডেন্ট করছে বাইকে, বলার বাইরে। তো এটা দেখলে আমার ওই পুরানো স্মৃতিগুলোর কথা মনে পড়ে। এগুলো আবার কি রে ভাই, কেন আমার সাথেই কেন? বারবার শুধু আমার উপরেই কেন কেন? এটাই কি তেরোমুখের ব্রিজ? না তো, গিয়ার কয়টা দিছি সেটাও আমি ভুলে গেছি। কালা পানির পুকুর আইছে। এটা হচ্ছে এখানে কালো পানি সব, যমুনার জল দেখতে কালো। যদি হচ্ছে শাওনের ভাষ্য মতে যে এখানে যদি গন্ধটাও পাওয়া যেত তাহলে বোঝা যেত যে এটা আসলে কালো পানি কতটুকু মজার বা কতটুকু দেখতে ভালো। যমুনার জল দেখতে কালো জানতাম, কিন্তু এটা মনে হয় তুরাগের জল, রাইট? তুরাগের পানি। পুরা গেল লোকে এটা অ্যাড হইছে। ওই তো তুরাগের পানি তো বলা যায়, তো যমুনার জল না, এটা হচ্ছে তুরাগের জল। আর এইখানে আমরা আসছি ঘুরতে, মানে কত তেল আমাগো। পানির যে গন্ধ, লাভ মেরে প্রাইম আছে। না পানির যে গন্ধ, এটা আমার মন চাচ্ছে যে আমি এখান থেকে লাফ মারি, লিটারেলি লাফ মেরে হচ্ছে অন্যদিকে চলে যাই। আচ্ছা, এই জায়গার পরিবেশটা খুবই ভালো। এই যে চারপাশে হচ্ছে গাছগাছালি বা হচ্ছে সবুজের একটা ব্যাপার আছে, বাতাসটাও খুব পুরো গ্রাম নির্মল। ফিল আসে।
গ্রামের একটা ফিল আসে, হ্যাঁ। কিন্তু নদীটা এই নদী না আসলে খাল। খাল। খালটা যদি পুরো মনে করেন যে ভালো থাকতো, হুম। পানি পরিষ্কার থাকতো, তাহলে মনে করেন এখানে পানি regular পরিষ্কার সময় থাকলে আমরা আবার হচ্ছে গোসল করতে আসতে পারতাম হ্যাঁ সুইমিং পুলের মতো। আমরা তাহলে আর আমাদের স্প্রিং টাউন যাওয়া লাগতো স্প্রিং না। টাউন যাওয়া লাগতো না, রাইট। আচ্ছা, আর সামনে যেন কি আছে আরে, এরকম গাছগাছালি টাইপের সামনে এরকম কিছু আছে? সামনে ওই যে রোডে গেছিলাম মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুট আচ্ছা। করতে করতে ওই রোডটা। ওইটা তো আসলে রোডে দেখার মতো কিছু নাই। এই যে কি সুন্দর ফটোগ্রাফি করতেছে ছেলেপেলে। আমার একটা ছবি তুলে দিবে কিনা আমি জানি না, এই ছেলেটা ছবি তুলে দিবে না। আমি ভাবতেছিলাম আমি তো জানি না আগের বার। আচ্ছা, এবার হচ্ছে একটা ছবি তুলে দে, তোর আমি চকলেট খাওয়াবো। ললিপপ সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। আচ্ছা, ললিপপ খাওয়াবো, যা। 10 টাকা দাও। আচ্ছা ঠিক আছে, 10 টাকা দাম। बड़ा हरामी हो बेटा। ছবি কি দিয়ে তুলবো? এই হচ্ছে 13 মুখ ব্রিজ। এই ব্রিজে এসে হচ্ছে সবাই আড্ডা দেয়, প্রেম করে। যদিও আজকে প্রেমিক প্রেমিকার জুটি আমরা দেখতে পাচ্ছি না, তবে আশা করি আবার সামনে পাওয়া যাবে। কোনো একদিন আবার চলে আসব, তখন যদি পাওয়া যায় তখন হচ্ছে আপনাকে দেখাবো যে প্রেম কেমনে করে। আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই। মানে ওরা কেমনে করে, মানে প্রেম কেমনে করতে হয় ব্যাপারটা তা না, ওরা কেমনে প্রেম করে এটা দেখাবো। डर बेटा এটা হইলো বেটা। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, খাতাম।